চিকিৎসা। তার আগে আমাদের এই নতুন চ্যানেলে আপনাদের স্বাগতম। প্লিজ আমাদের এই চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আমরা বাড়িতে বা বাসায় অনেকেই পাখি পালন করি। পাখির সংখ্যা যদি বেশি হয় তাহলে তাদের মধ্যে অনেক ঝগড়া ও মারামারি হয়। অনেক ক্ষেত্রে পাখিরা রক্তাক্ত হয়, আবার কারো পা ভেঙে যায় এবং পাখা দুমড়ে মুচড়ে যায়। শরীরের বিভিন্ন স্থানে আঘাতপ্রাপ্ত হয়, ফলে অনেক সময় পাখি হাঁটতে পারে না এবং অনেক ক্ষেত্রে দেখা যায় তারা উঠতেও পারে না। আর এমনটা যদি হয় তখন আমাদের কোনো চিন্তার অন্ত থাকে না। কিন্তু এ সময় চিন্তা করাটা বুদ্ধিমানের কাজ নয়। তাই আমাদের উচিত চিন্তা না করে পাখির সঠিক চিকিৎসার ব্যবস্থা করা। আমার বেবি কোকাটেল পাখিটারও এমন অবস্থা হয়েছিল। হঠাৎ সে উঠতে গিয়ে সোফা থেকে পড়ে যায় এবং সোফা থেকে পড়ে যাওয়ার কারণে পায়ে আঘাত পায়। সে হাঁটতে পারছিল না, শুয়ে শুয়ে খাবার খেত। পাখিটার এমন অবস্থা দেখে আমার খুব কষ্ট হচ্ছিল। তখন আমি নিজ এলাকার স্থানীয় পশু চিকিৎসকের শরণাপন্ন হই। তিনি আমাকে যে চিকিৎসা দিয়েছিলেন তা ভিডিও করে দেখাচ্ছি। দয়া করে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। চিকিৎসার জন্য লাগবে একটি সাধারণ নাপা ট্যাবলেট ও লাগবে কিছু পানি ও একটি সিরিঞ্জ, যা দিয়ে পানি পরিমাপ নির্ণয় করা যায়। আর একটি গ্লাস বা পেয়ালা বা বাটি। আমি আমার সুবিধার মতো পেয়ালাটি বেছে নিলাম। এবারে আমাদের যা করতে হবে তা খুবই গুরুত্বপূর্ণ। পেয়ালাতে সিরিঞ্জ দ্বারা 50 মিলিলিটার পানি নিতে হবে। এটা গুনে গুনে করলে সবথেকে বেশি ভালো হবে। পাঁচ মিলিলিটার করে করে আমাদের সিরিঞ্জে পানি উঠাতে হবে। এখন আমাদের 50 মিলিলিটার পানি
ক্ষতিকারক হতে পারে। এখন আপনারা দিনে দুই বেলা সকাল আর বিকাল খাওয়াবেন 2-3 ফোঁটা করে। এভাবে 3-4 দিন খাওয়ানোর পর ইনশাআল্লাহ আপনার পাখি সুস্থ হয়ে যাবে। আমার পাখিও 3-4 দিনের মধ্যেই সুস্থ হয়ে গিয়েছিল। আশা করি আপনাদেরটাও সুস্থ হয়ে